নোড়ায় না বাবা, তুমি তো খুবই দুষ্টু করতেছ। এরকম দুষ্টু করতে হয় না, প্লিজ অন্য কাজ করো। তাই পাখিটাকে এরকম নোড়াচ্ছ কেন? তুমি মুতো দিছো নাকি? তো ভিজা কেন দেখি? মতো দিবে? ঠিক আছে। আঙ্গুর আর নাই জমা, বাজার থেকে নিয়ে আসবো। ভাল লাগছে এরা। আচ্ছা আজকে যাই নিয়ে আসবো আমি, কেমন? আচ্ছা দেখি আসতেছে, আছে কি দেখি। আপেল খাবে? এই যে আপেল নিয়ে আসছি না, ছিলে দেবো।